বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। আজকে আমার ভিডিওটা হচ্ছে এলজি ফ্রিজে যে ডিফ্রোস্ট হয় সেই ডিফ্রোস্টটা নিয়ে এই ভিডিওটা। অনেকেই রয়েছে যে ডিফ্রোস্ট করতে পারে না। আসলে আজকে ভিডিওটা একটা রিকোয়েস্টের জন্য বানানো হয়েছে। আমার এক বন্ধু আমাকে বললো যে সে আমাকে ফোন করে হঠাৎই বললো যে সে এলজি ফ্রিজে ডিফ্রোস্ট করতে পারছে না, তাদের নতুন ফ্রিজ কিনেছে। তো আমি তখন তাকে এই পদ্ধতিতে বলে দিলাম যে এই পদ্ধতি। তখন আমার বন্ধুটা আমাকে প্ল্যান দিল যে তুই আজকে ইউটিউবের কন্টেন্ট, আমি ওকে বললাম যে ইউটিউবের আমি কন্টেন্ট খুঁজে পাচ্ছি না। তো তখন আমার বন্ধুটা আমাকে বললো যে ইউটিউবে যখন কন্টেন্ট খুঁজে পাচ্ছিস না, তখন তুই এই ভিডিওটা পোস্ট কর, কারণ এই ভিডিওটা অনেকের হয়তো হেল্প লাগলেও লাগতে পারে। তো আজকে আমার সেই কারণে এই ভিডিওটা পোস্ট করা বন্ধুরা। তো আপনারা দেখছেন এটা আমার নিজস্ব বাড়ির ফ্রিজ, এটা এলজির ফ্রিজ, এটা দেখুন 5 স্টার এটা। তো আজকে আমি এটা নিয়ে ভিডিওটা করব যে এলজি ফ্রিজের কীভাবে ডিফ্রোস্ট করতে হয় আর কোন সময় কখন কীরকম ফ্রিজের টেম্পারেচার রাখাটা দরকার। তো আমি সেই নিয়েই নেক্সট স্টেপে আপনাদের সাথে আলোচনা করছি। তো আমার ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন ও বন্ধুদের মাঝে, আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো নেক্সট স্টেপে আপনাদের সাথে দেখা হচ্ছে। বন্ধুরা, তোমাদের আরও একটা জিনিস জানানো দরকার। প্রথমেই আগে বলে রাখি যে ডিফ্রস্ট করা হয় কিন্তু এই বরফ গলানোর জন্য। এই যে বরফের চাই তোমরা দেখতে পাচ্ছ, দেখো বরফের চাইগুলো দেখতেই পাচ্ছ তোমরা কতটা পরিমাণ হয়ে রয়েছে। এটা আমাদের ফ্রিজের মানে জন্য খুবই ক্ষতিকারক। আর যে কোনো ফ্রিজই তোমার মিনিমাম অন্তত আফটার 1 উইক অন্তর তোমাদের এটা ডিফ্রস্ট করাটা উচিত। কিন্তু কখনোই তোমাদের বন্ধুদের একটাই আমি সাজেশন দিতে পারি যে বরফ কখনো এরকম চাই জমে থাকলে কিন্তু কখনোই তোমরা এরকম কোনো ছুরি বা কিছু চামচি বা কিছু দিয়ে কিন্তু টেনে কাটার ব্যবস্থা করবে না। দেখো কত পরিমাণ বরফ জমেছে আমাদের এখানে। কখনোই কিন্তু তোমরা এরকম টানবে না, এতে কিন্তু তোমাদের ফ্রিজটা কিন্তু খারাপ হয়ে যেতে পারে। তো এটা আমার জানানোর প্রয়োজন মনে হলো, তো আমি জানিয়ে দিলাম। তো চলো নেক্সট স্টেপ আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমরা বন্ধুরা যারা জানো না যে এলজি ফ্রিজের কীভাবে ডিফ্রস্ট করে, তাই আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো তোমরা দেখতে থাকো এলজি ফ্রিজের কীভাবে ডিফ্রস্ট করছি আমি। প্রথমে এখানে একটি সুইচ তোমরা পাবে। এই সুইচটার দ্বারা তোমরা ফ্রিজের যে টেম্পারেচার সেটাতে বাড়াতে কমাতে পারবে। এখানে সমস্ত কিছু মেনশন করাই রয়েছে। দেখো যে উইন্টারে বলছে এখানে 1 থেকে 3-এর মধ্যে রাখতে বলছে, আর মনসুনের সময় বর্ষাকালের সময় বলছে এখানে 3 থেকে 5-এর মধ্যে রেগুলেটর রাখতে, আর গরমের সময় এটাকে বলছে 5 থেকে 7-এর মধ্যে রাখতে, হাই কুলিংয়ে রাখতে বলছে। আর তোমরা যদি চাও এটাকে ডিফ্রস্ট করার জন্য তাহলে অবশ্যই এইখানে একটা সুইচ বাটন রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই সুইচ বাটনটাকে এরকম জোরে তোমরা এরকম ফোর্স করবে। এই দেখো জোরে ফোর্স করার ফলে এই সুইচ বাটনটা ভেতরের দিকে ঢুকে গেল। এরপর কি হবে, অটোমেটিক যে আমার যে এই যে বরফগুলো যে জমে আছে, এই যে দেখো এখানে দেখো অনেক বরফ জমে রয়েছে, এই বরফগুলো তোমার অটোমেটিক কাল তুমি 12 ঘন্টার জন্য কি খুব জোর হলো 10 ঘন্টার জন্য এটাকে তুমি ছেড়ে দেবে। দেখো 10 ঘন্টার পর তুমি দেখবে অটোমেটিক এই বরফটা কিন্তু গলে জল হয়ে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার ফ্রিজ হচ্ছে এলজি ফ্রিজ। আর আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, শুধু এই তথ্যটা আমার মনে হলো সবাইকে জানানো উচিত। তো অনেকেই হয়তো আমার মতন, আমিও আগে জানতাম না, এটা জানানোটা দরকার, তাই আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার ফেসবুক পেজ থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো তাহলে আমার ফেসবুক পেজটাকে অবশ্যই তোমরা ফলো করো, এবং ইউটিউব থেকে যদি দেখে থাকো তো আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।